হেতুরদন করে বসিয়া ধরায়। বিপ্র কহে কি হইবে বলিলে তোমায়। ফকির কহেন বিপ্র ক্ষতি কি বাতায়। দ্বিজ কহে নিত্য নিত্য ভিক্ষা মেঘে খাই। আজি নাহি ভিক্ষা মেলে দুঃখ চিন্তা তাই। ফকির কহেন বিপ্র যাহ নিজ পুরী, আমারে হরছিল বে সব কষ্ট দূর। বিপ্র কহে নিত্য পূজা নারায়ণ, তাহা বিনা করিব কি আচ্ছা আচান। ফকির বলেন আজি শুনি বিপ্র বলে, বেদ বা কোরআন কিছু নাই মতান্তরে। যেই রাম সেই রই নাম একই হয়, তিলক নয় যদি কহি নিশ্চয়। কইতে কইতে কথা কিটের না, শঙ্খ চক্র গদা আবদ্ধে সবে যাই হাত। দেখিয়া ব্রাহ্মণ তবে পড়িল দাঁড়াই, কত মধ্যে ষষ্ঠী করে কত কত বাণী। দেখিতে দেখিতে নয়ন ভগীর, তাহা দেখিয়ে ব্রাহ্মণের চক্ষু হয় স্থির। ব্রাহ্মণ বলেন প্রভু অর্চিব তোমায়, পূজার প্রণালী কহ ধরি দেব পায়। ফকির বলেন শুনো শুনি বিপ্র বলি, যে মতে করবো যে কহি অত পারি। গদুম শ্বাসের করিবে কে গোড়া, সুপারি সহগন্ডা পান রম্বাচরম। শর্করা সুবাসের ইক্ষু গুড় দিবে, ক্ষীর কিংবা দুধ চা ভক্তি উজ্জীবে। এইসব বসিবে করিয়ায় জানো, চারিদিকে বসিবে যত ভক্তগণ। আমার গুণের কথা শুনিবে শ্রাবণে, বিধানে বুঝিবে প্রপরম যতনে। সত্যবীর কহে সবাই মাথায় দিবা হাত, নারায়ণ বলি করিবে কে প্রাণীপ্রাণ। প্রসাদ লইবে যতনে ইতা বিধান, এত কই নারায়ণ হন অন্তর্ধান। শুনি ভাবে গদ গদ বিপ্র পুলকিত, ভ্রমিতে ভ্রমিতে গৃহণ হন গুণিত। ব্রাহ্মণী শুনে হর্ষ নিবগণ, শূন্যদি করিলেন যত আয়োজন। যথাবিধি হচ্ছে নারায়ণ পদ, রাতারাতি হয় গৃহ অতুল সম্পদ। ইহা দেখি গ্রামবাসীর কাঠুরিয়াগণ, ভক্তি করে দ্বিজ বলে জিজ্ঞাসা তখন। শুনো দ্বিজ বলিলেন বিধান সমস্ত, কাঠুরিয়াগণ শুনে হয় বড় ব্যস্ত। শূন্যদি করে তারা বিহিত বখারি, সর্বকষ্ট দিল হর্ষ ঘরে ঘরে। সদানন্দ নামে সাধু ছিল একজন, কাঠুরির সুখ দেখে হয় ইষ্টমন। জিজ্ঞাসা দন্তে সকলে জানিল, জানিয়া সাধু হৃদয়ে ভক্তি জন্মিল। সাধু বাবুর নাই অন্ন ধনে, কন্যা নাই কষ্ট দেয় চিন্তিত মনে। যদি মোর ঘরে এক জন্মে তনয়া, পুজিব সত্য শূন্য অগ্রে দিয়া। এত কই গেল চলে সাধু অঙ্গী করি, ভুলিতে জন্মে কন্যা পরমা সুন্দরী। সিন্নি দেওয়ার কথা সাধু যে ভুলিল, সুপাত্র দেখে সাধুর কন্যার বিবাহ দিল। কত গলে সাজাইয়া সাতখানে তরি, জামাত লইয়া সাধু যায় তোরা করি। দক্ষিণ পটনে ছিল রাজা কলানিধি, সেই দেশে সদাগর তরণী চাপিয়া। বিপত্তি ঘটে সিন্নি নাহি দিয়া, রাজার ভান্ডারে ধন দিয়াছিল। সাধু নৌকায় পূর্ণ হইল, চর মুখে শুনে রাজা ধরিয়া লইল। জামাতা শ্বশুর লই কারাইয়া পুরিল, রাজা আদেশে কটালে মশা লয়ে যায়। পাতনু দ্বারা দেহে প্রাণ পায়, কারাগারে দ্বারা থাকে দুই জনে। কি কই দুঃখের কথা হয় বল নাই, এখানে সাধুর ভাজা আত্মা সুদার। অতি বিলম্বে চিত্তে দুঃখ যোদা, সর্বস্ব হইল নষ্ট করিল দুঃখিতে। দাসিত্ব করিয়া রহে পরের গৃহীতে। একদিন সাধু বেড়াইতে গিয়া, আনন্দিতা বিপ্র শিরীটি দেখিয়া, বিশেষ জেনে করল মাননা। পিতা বলে উভয় সেই কামনায়, তারপর গেল ঘরে সাধুর তরণয়া। সত্যনারায়ণ তারে জন্মিল দয়া, সত্যনারায়ণ শুনো শুনো হে রাজা আমার বচন। বলি কালে পূজ্য আমি সত্যনারায়ণ, সদাকাল তাহার শেহর জামাই। বিনা দোষে বন্দি আছে দোষ কিছু নাই, রজনী প্রভাত হলে দুই সদাগরী। 10 গুণ ধন্য তুষিব সদরে, বলিতে বলিতে হইল মহর মরতি। স্বপ্নে হেরি চমকে ওঠে নরপ্রতি, প্রাতকালে উঠিল যশ 12 গোচর। আনাইল কারা হইতে 2 সদাগর, ভূষণ ভূষণ আর বহু ধন দিল। সাধুরী সন্তুষ্ট করি বিদায় করিল, 10 গুণ ধন লোভে নাই দিল ভরা। দেশে তারা পুলকিত সর্বজন হর্ষ কোলাহল, নাহি জানি কল্যাণ মঙ্গল। তবে সত্যদেব মন বুঝিতে সাধুর, ফকিরের রূপে দোকান বচন মধুর। ঘাটে বসে ভিক্ষায় দূষণ সদাগর, কিছু ভিক্ষা দিয়া তুমি যাও নিজ ঘর। হইবে মঙ্গল তব আমি ঘরে যাই, কুশলে থাকো তুমি শুনো সাধু তাই। সাধু কহে তোমায় দিলে কিবা ফল হবে, ক্ষমতা থাকিলে কেন কিনি বলে রবে। তু সংজ্ঞার মাত্র আছে মোর নাই, চাহ যদি দিতে পারি জানিবে তোমায়। শুনে কিছু না বলি সত্যনারায়ণ, বসিয়া রহিলেন ঘাটে মুদিয়া নয়ন। কিছু দূর গিয়ে শ্বশুর জামাই, তু সংজ্ঞার বিনা নাই কিছু নাই। সাত নাই যত সকরি অমনি, শ্বশুর জামাই শির করে হানি। জামাতা কহিল চিন্তিত তব সদাগরী, এ ঘটনা ঘটে না দিয়া ভগিরে। সে যান সামানায় বুঝি অনুমানে, চল চল ধরি গিয়া তাহার চরণে। হাত শুনে সদাগর ফিরাইল তরি, পুনঃ সেই ঘাটে যাই অতি তারা করি। হেরিলেন প্রকৃত আছে না বসিয়া, দুজনের পড়িলে গিয়া পদে ধরিয়া। অপরাধ ক্ষমা প্রভু করো এ বোধয়া, নরোদ্দাম হেরি দেহ চরণের ছায়া। হাসিয়া নাই গিয়ে চরণ করার ফিরে পদে কেন ধরো। কাঁদিতে কাঁদিতে তবে বলে 2 জনে, কুকর্ম করেছি ক্ষমা করো নারায়ণ। মানিয়া শ্রীনি ভুল হয়েছে আমার, অপরাধ হইয়াছে পদে তোমার। কহিলাম সত্যই বলে দাঁড়াইয়া সবাসের সিন্নি দেব গিয়া। সত্যনারায়ণ তবে সদেয় হইল, প্রণীত করে সাধু তরিতে চলিল। উত্তরা ঘাটে
হইল কোলাহল। সাধুর গৃহিণী সুতা শুনি কৌতূহল। নৌকা দ্রব্য দিতে ঘরে তো লইয়া সিন্নি করে সাধু প্রসারিল গেল। তাহা দেখে সাধুকারে ঘোর উচ্চনা, হায় হায় অকস্মাৎ হলো কি প্রমাদ। শুনি সাধু কন্যা যায় ডুবে মরিতেই, জননী না পারে তারে ধরিয়া রাখে। সাধু তখন উঠিয়া মাটি হইতে সিন্নি তবে খাইল চাটিয়া, ভাসিল নৌকা সাধুর জামাই। সব কিছু নাই তরিরি জাতকে বস্তু ভান্ডারে আনি, করিলেন সুবাসের সোনার সিন্নি। সব করে প্রভু সাধু হই, আটায় সন্তুষ্ট আমি সর্বক্ষণ হই। স্বপ্নে সুসদাগর পরমানন্দে, আটা শ্রেণী কইল সাধু সদানন্দ। ক্রমে সবার আলয়, ভক্তিরে বুঝা যায় শুদ্ধি হয়। গুণ কথা শুনিবে কি হয় এক মনে, বিমন হয়ে দুষ্ট সত্য নারায়ণ বাচির। এতবারে সবাই বলে সত্য নারায়ণ।